হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমরা যাচ্ছি তিস্তা ব্রিজ। আমার সাথে যাচ্ছে রূপু আর রনি। চলেন যাওয়া যাক। তো এখান থেকে আমরা যাব এখন মডার্ন মোড়ে। মডার্ন মোড় থেকে আমরা বাসেতে করে কাউনিয়া পর্যন্ত যাব। এখনো আমাদের মডার্ন মোড়ের উন্নয়ন কাজ চলতেছে। এই দেখেন, আশা করছি এই উন্নয়ন কাজটা সম্পূর্ণ হলে আমাদের জন্য অনেক সুবিধা হবে। এখন আমরা রংপুরের প্রাণকেন্দ্র মডার্নে আছি। হচ্ছে আমাদের রংপুরের প্রাণকেন্দ্র মডার্ন। মডার্ন থেকে আমরা এখন রিক্সা হায়ার করব। আমরা মডার্ন থেকে রিক্সা হায়ার করলাম। এখন আমরা যাব সাতবাজার। আর রিক্সা ভাড়া পড়ছে 40 টাকা করে। 40 টাকা করে না, 40 টাকা। आपके आगे आने के बाद ही माँ का बड़ा मार কই যাচ্ছি ভাই আমরা? তিস্তা। রূপু পাশাবার জানিয়ে নিচ্ছে, জানিয়ে যে বাসে উঠছি সেই বাসের ভাড়া পার পার্সন 40 টাকা করে দিচ্ছি। এখান থেকে আমরা যাবো কাউনিয়া। কেবল বাস ছাড়ার কথা 5 মিনিট আমরা টাকা দিই।
লোকাল বাসের টিটি, লোকাল বাসের টিটি। লোকাল বাস চড়ার ফিলিংস কেমন? আমার আজকে পুরো এই জায়গার মতো লাগতেছে, আমি ঠিক মতো বুঝতে পারতেছি না। তারপরে আমার শয়তানে লাড়িচ্ছে, আমি শয়তানে লাড়িচ্ছে তো একটু শয়তানি করবোই। अभी मजा आएगा ना भिड़ो। मजा नहीं आ रहा है। वह क्या सीन है? বসে আছি, অস্থিরভাবে বসে আছি। থাকেন ভাই, আসেন। আমরা চলে এসেছি সেই তিস্তা ব্রিজ। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা নতুন তিস্তা, আর ওই দিকে আছে বড় তিস্তা, মানে আগের তিস্তা। হাই এভরিওয়ান, আমরা এখন চলে এসেছি রংপুরের পার্শ্ববর্তী নদী তিস্তা নদীতে। তো তিস্তা নদী সম্পর্কে আপনাদেরকে একটু পরেই বিস্তারিত জানাবো। তো তার আগে চলুন আমরা এখন তিস্তা ব্রিজ ও তিস্তা নদী এক্সপ্লোর করি। বন্ধু যায়, ওই যে ওই যে ওই যে তোমার বন্ধু, কিছু বলো তোমার বন্ধু। তিনজন 150 টাকা বেশি হয়েছে না? আরো লোক নিবেন কি? না না, আমরা এখন নৌকায় উঠবো।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है बहुत मजा आ रहा है यहाँ पे ওই যে আমাদের নৌকা রেডি চলেন নৌকায় ওঠা যাক দুটা কেমন ফিল হচ্ছে সেই ফিলিং করছে ভালো লাগলো সম্মানিত দর্শক আমরা একটু আগে যে নৌকায় উঠলাম নৌকায় ওঠার পর একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এই পাশে দেখো এই পাশে হচ্ছে শিশু পার্ক আর এখানে ঢুকতে গেলে আপনাদেরকে টাকা গুনতে হবে ঠিক আছে প্রতিজন 10 টাকা এখানে হচ্ছে ফটো সেশন আমার পেছনে জোরে হাট
আজকে আমরা ওয়েদার পেয়েছি মাশাআল্লাহ। দেখেন আমার সামনের ভিউটা দেখেন। তিস্তা নদীর ব্যাপারে আমার রূপু দাদা বলবে। রংপুরের ও লালমনিরহাট কুড়িগ্রাম পার্শ্ববর্তী নদী আমাদের তিস্তা নদী। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ জলপাইগুড়ি রাজ্যের পাশ দিয়ে প্রবাহিত একটি নদী। আমাদের এই নদীটি বাংলাদেশে প্রবেশ করে। বাংলাদেশে প্রবেশ করার পর আমাদের ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়। এই নদীকে আমরা বলতে পারি উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র, না প্রাণকেন্দ্র বলাটা ঠিক হবে না, আসলে প্রাণদাতা বলা যেতে পারে। কারণ এই নদীর পানি দিয়েই আমাদের বিভিন্ন ধরনের চাষাবাদ বা অন্যান্য কিছু সব কিছুই হয়ে থাকে। তো আমার জানা মতে আমি এইটুকুই জানতে পারছি। তো আপনারা জানতে চাইলে উইকিপিডিয়াতে সার্চ দিয়ে আরও ভালো কিছু জানতে পারবেন। ফুচকা ভাই, ফুচকার প্লেট কত করে? 40 এখন ঝালমুড়ি খাবো। লাগতেছে তোমার? এনজয় হচ্ছে আর খুব ভালো লাগতেছে, জায়গাটা পরিবেশটা অনেক সুন্দর। আচ্ছা, আসলে বাসা থেকে বের না হলে জানা যায় না যে আমাদের আশেপাশের জায়গাগুলো কতটা সুন্দর। আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটা দেখি। আজকে আমাদের ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।